হে গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। গাইস, আমি আজকে করব আনবক্সিং ভিডিও অর্ডার থ্রু ফ্লিপকার্ট। তো অর্ডারটা আনবক্সিং করার আগে যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিন। তো চলো এবার আনবক্সিং করা যাক। আনবক্সিং করতে করতে তো আমার হাতই ব্যথা হয়ে যাচ্ছে। তো গাইস, দেখতে পাচ্ছো আমি একটা ডাবর আমলা বেবি মাসাজ অয়েলের অর্ডার দিয়েছিলাম। এটা আমার আন্ডারে কত পড়েছে? এটা 200 ml এর আছে। এটা 210 টাকা পড়েছে। আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো দেখি চলো। ও, এটাই র্যাপিং করা ছিল। চলো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি এটা অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে। চলো বন্ধুরা, দেখে নিই মাসাজ অয়েলের কম্পোজিশন কি কি আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কম্পোজিশনে লেখা আছে শঙ্খপুষ্পী, মাসা, রতনজট, কর্পূরা, সরল তেল, তিল তেল। এই যে এটি বেবির জন্য খুব ইফেক্টিভ। তোমরা বলতে পারো আমি এই তেলটাই কেন অর্ডার করলাম আমার বেবির জন্য। বাজারে অনেক রকম প্রোডাক্ট পাবে তোমরা, অনেক রকম নানাবিধি প্রোডাক্ট। আমি এখন বলছি না তাদের কথা, তারাও খুব ভালো, আমি বলছি না এইসব বিষয়ে। কিন্তু ডাবর সবসময়ের জন্য হেলথের প্রতি প্রচণ্ড কেয়ারফুল। এটা কারণ ডাবর আমলাটা অর্ডার দেওয়ার কারণ হচ্ছে এটি একটি ওল্ডেস্ট এবং ট্রাস্টেবল কোম্পানি। তো তোমাদের এটা যাদের যাদের পছন্দ নয়, যাদের তোমাদের নতুন নতুন বেবি হয়েছে, তাদের জন্য আরও অপশন আছে, যেমন মামাআর্থ, হিমালয়া, অনেক রকম অপশানের তেল আপনারা বাজারে পেয়ে যাবেন। কিন্তু আমার মতে মনে হচ্ছে ডাবর আমলাটা বেস্ট বেবির জন্য। তো আমার বেবির জন্য তো আমি এই অয়েলটি বেছে নিয়েছি। তোমরা এবার কি বেছে নিও সেটা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। কি হচ্ছে ডাবর আমলাই বেস্ট বেবির জন্য। এবার দেখো, তোমাদের যদি আমি একটু ভিডিওতে কোনো কিছু হেল্প করতে পারলাম তাহলে একটু লাইক দিয়ে দিও।